বলুন। পার্সিয়ান ক্যাট হ্যাঁ, দেখে নিন, ব্লু আইস, বাচ্চা মার্বেল তো? আইস, মেল ফিমেল সব আছে। মার্বেল আর ব্লু, আচ্ছা। এটা মার্বেল, এটা ব্লু। হ্যাঁ, এটা জোড়া না না, আলাদা? কালা চোখ। না, এরা কোনটা মেল ফিমেল? মেল ফিমেল, এইটা মেল আছে, এটা মেল, এটা ফিমেল। আচ্ছা, কত জোড়া রেখেছে? এটা 10,000 টাকা করে পিস। 10,000 টাকা পিস। কিছু নেগোসিয়েশন হবে? আপনার চ্যানেল থেকে গেলে ডিসকাউন্ট করে দেবো কিছু। আচ্ছা।